কবিতার নাম কালের যাত্রা শূন্য পৃথিবীর কোলে মাথা রেখে মা শুয়ে আছে রাজপথে পৃথিবীর গাছপালা নদী মাঠ ঘাট সব শুকনো বীজের মতো যেন নামহীন এক নির্জন দ্বীপ কবি অকবি সদ্য গঙ্গা স্নান সেরে ফিরে যায় একে একে মায়ের শুকনো স্তনে পৃথিবীর সব ধুলো জমে আছে কবি ছিটিয়ে দেয় পাত্রের জল অকবি নাকসিটকে বলে বলে মরামুখ দেখব কবে কবি মায়ের কাছে বসে দেখে নেয় ধমনীর স্পন্দন মায়ের চোখে পৃথিবীর ঘুম কালের পদযাত্রা শক্ত কলি যায় টান দেয় হাজারো সন্তান ক্লান্ত পথিক এক সমুদ্র খিদে নিয়ে ধাক্কা খায় শক্ত পাথরে কবি মুছে দেয় রক্ত কপাল মায়ের চোখের সামনে হাজারো সন্তান মার্চ করছে তেবড়া নোটিনের বাটি নিয়ে শাখের আওয়াজ হচ্ছে না শেষ বিদায়ের শেষ বাসি শেষ বিদায়ের শেষ ধূপের গন্ধ বেরুচ্ছে না ছেঁড়া শাড়ির আঁচলের নিচে এক রাস ধুলো মিছিল করছে আগামী দিনের ইতিহাস গড়ার থ্যাংক ইউ সো মাচ ফর লিসনিং দিস পোয়েট্রি দিস ইজ রিটেন বাই মি অল দিস পোয়েট্রিজ আই এম রিসাইটিং অল আর রিটেন বাই মে অ্যারাউন্ড থার্টি ইয়ার্স ব্যাক just recalling all those poetries today it's interesting note how those poetries are written 30 35 years back when i was a small kid from 15 years to 18 years so this is all of my for my mind lab project i am doing i am trying to take few poetries and trying to publish in website that is for the whole idea once again thank you very much for hearing me out